হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিলিপট। রোজ সন্ধে হলেই আমাদের কিছু চটপটে স্ন্যাক্স খেতে খুব ইচ্ছে করে, কিন্তু সবসময় তো আর বাইরে বেরিয়ে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমনই একটা মজাদার স্ন্যাক্স যেটা তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। আর এটা কিন্তু ভীষণই সুস্বাদু খেতে। সেটা হলো এগ চিকেন রোল। তো চলো কী কী উপকরণ লাগছে রেসিপিটা বানানোর জন্য দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব রোলের পরোটাটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। এখানে নিয়েছি 300 গ্রাম ময়দা। এখানে দু রকমের লবণ রয়েছে, এটা সাদা লবণ, এটা বিট লবণ। তো পরোটাটা বানানোর জন্য আমাদের এই সাদা লবণটাই লাগবে। চিনি, রিফাইন্ড অয়েল, আর লাগছে 3টে ডিম। এবার দেখে নেব রোলের স্টাফিংটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। এখানে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। টক দই, আদা রসুন পেস্ট, মিট মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা কুচি, চাট মশলা, সাদা লবণ, বিট লবণ, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রিফাইন্ড অয়েল, টমেটো কেচাপ, সবশেষে লাগছে 2 টুকরো গন্ধরাজ লেবু আর ধনেপাতা কুচি। প্রথমে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বিট লবণ, দিচ্ছি সামান্য একটু সাদা লবণ, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিচ্ছি মিট মশলা, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি টক দই, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে 30 মিনিটের জন্য রেখে দেব। চিকেনটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে আমরা ময়দাটা মেখে নেব। ময়দা মাখানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি তেল, 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। প্রথমে সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর ময়দাটাকে এরকম হাতের মধ্যে নিয়ে দেখবে, যখন এরকম একটা তৈরি হয়ে যাবে তখন বুঝবে যে ময়দার ময়ামটা একদম ঠিকঠাক আছে। এবার অল্প অল্প করে জল মিশিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। একসাথে কিন্তু কখনোই তোমরা বেশি পরিমাণ জল দিয়ে দিও না, তাহলে ময়দাটা পাতলা হয়ে যাবে। ময়দার ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এর মাঝে আমরা চিকেনটা তৈরি করে নেব। চিকেনটা রান্না করার জন্য এখানে একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দেব কিছুটা তেল। এখানে রিফাইন্ড অয়েলই ইউজ করছি। তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, হাই ফ্লেম করে দিলে চিকেনগুলো সেদ্ধ হবে না। বেশ খানিকটা সময় নিয়ে চিকেনগুলোকে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। চিকেনটাকে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। চিকেনটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। একটা চিকেন তোমাদের কেটে দেখিয়ে দিই কতটা সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো।
এবার এই একই কড়াইতে দিয়ে দেব আরও 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় হাইতেই থাকবে। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবার ক্যাপসিকামটাকে আরও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় হাইতেই থাকবে। ক্যাপসিকামটা দেওয়ার পর আরও 30 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ময়দাটা যেটা মাখিয়ে রেখেছিলাম এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর একবার হাত দিয়ে এরকম অল্প করে একটু মাখিয়ে নেব। এবার এটা থেকে লেচিগুলো কেটে নেব। আমি 3টে রোল বানাবো, তাই এখানে 3টে লেচি কেটে নিয়েছি। পরোটাটা বেলার জন্য আমি এখানে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার একে একে পরোটাগুলো বেলে নেব। একটা পরোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার বাকি পরোটাগুলো একই রকমভাবে বেলে নেব। 3টে পরোটা এখানে বেলে রেডি করে নিয়েছি। একটা বাটির মধ্যে 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার অল্প একটু নুন দিয়ে ডিমটাকে গুলে নেব। তিনটে ডিমকে খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার আমরা পরোটাগুলো বানিয়ে নেব। পরোটাগুলো ভাজার জন্য এখানে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা খুব ভালো করে ভেজে নেব। দুটো পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে কিন্তু আমরা পরোটার মধ্যে কোনো রকম তেল দেব না। পরোটাটা একটু ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে তেল অ্যাড করব। খুন্তি দিয়ে এরকম হালকা হালকা প্রেস করে দুটো দিক খুব ভালো করে ভেজে নিতে হবে। পরোটাটা প্রায় 90% ভাজা হয়ে এসছে। এ সময় তেলটা আমরা অ্যাড করে দেব। এবার উপর থেকে দিয়ে দেব অল্প পরিমাণে ডিম। একটা পরোটার জন্য এখানে আমি একটা ডিমের আন্দাজে ডিম দিলাম। পরোটাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে রাখছি। আর একটা পরোটা ভেজে নেব। এটা একটু অন্যরকমভাবে তোমাদের করে দেখাচ্ছি। আমি দুরকমভাবে এখানে পরোটাটা বানিয়ে দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধে মনে হবে তোমরা সেটাই করে নিও। দ্বিতীয় পরোটাটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখবো। এবার তাওয়াতে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি একটার মতো পরিমাণে ডিম। এবার এই ডিমের ওপর পরোটাটা দিয়ে দিলাম। এবার এটা উল্টে নিচ্ছি। দুটো স্টেপই তোমাদের বানিয়ে দেখালাম, তোমাদের যেটা সুবিধে মনে হয় তোমরা সেরকমভাবেই বানিয়ে খেও।
পরোটাটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে রাখছি। আরও একটা পরোটা একই রকমভাবে বানিয়ে নেব। এবার আমরা রোলগুলো রেডি করে নেব। তার জন্য এখানে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। এবার বাটার পেপারের ওপর একটা রোল দিয়ে দেব। প্রথমে দিচ্ছি চিকেনের কিউবগুলো, এবার দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, দিচ্ছি লঙ্কা কুচি, অল্প একটু ধনেপাতা কুচি, একদম সামান্য একটু বিট লবণ, অল্প একটু চাট মশলা, দিচ্ছি টমেটো কেচাপ, সবশেষে দিচ্ছি অল্প গন্ধরাজ লেবুর রস। এবার রোলটাকে ফোল্ড করে নেব। একটা চিকেন রোল আমাদের রেডি হয়ে গেল, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আমাদের এগ চিকেন রোল। তোমরা প্লিজ বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো, কথা দিচ্ছি বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। দেখা হবে আবার কোনো নতুন রেসিপির সাথে। থ্যাংক ইউ।